গাছগুলো যেগুলো ভিজে যাচ্ছে সেগুলো কিন্তু বৃষ্টির জলে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট পাচ্ছে, কিন্তু তার সাথে সাথে গাছের মধ্যে কিন্তু একটা ফাঙ্গাসের জন্ম নিচ্ছে। এই ফাঙ্গাস গাছকে কিন্তু একদম শেষ করে দেবে বন্ধুরা। তাই এই নিম্নচাপ চলে যাওয়ার পর যেদিনই রোদ্দুর উঠবে, অর্থাৎ গাছের পাতা যেদিন শুকনো হয়ে যাবে, সেদিন কিন্তু আমরা যে কোনো ফাঙ্গিসাইড, আমরা এটা খুবই কম দামি ফাঙ্গিসাইড সাব পাউডার 2 গ্রাম, তার সাথে আমরা এই ব্যাকটেরিয়াসাইডটি প্ল্যান্টোমাইসিন 1 গ্রাম, এই 3 গ্রাম আমরা 1 লিটার জলে ভালো করে মিশিয়ে আমরা সমস্ত গাছে স্প্রে করব। 1 লিটার জল দিয়ে আমরা 10টা গাছে স্প্রে করতে পারবো। যদি আমরা এটা স্প্রে করতে পারি, এই যে প্রবল বর্ষণে গাছের পাতার মধ্যে যে ফাঙ্গাস ব্যাকটেরিয়া আসছে, এগুলো কিন্তু বন্ধুরা চিরতরে ধ্বংসপ্রাপ্ত হবে এবং গাছ কিন্তু ভীষণ সুন্দরভাবে